হ্যালো বন্ধুরা, তোমরা ভালো আছো? হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরা ভালো আছি। আর আমাদের সামনে এখন একটা আছে বড় একটা বাক্স দেখতে পাচ্ছ, এটা আমাদের থেকে এসেছে। তো এতে কি আছে সেটাই দেখানোর জন্য এই ভিডিওটা করছি। তো হতে চলেছে এখন এই বাক্সটা, এই মিস্টেরিয়াস বক্সের আনবক্সিং ভিডিও। তোমরা সাথে থাকো দেখতে। ও আর হ্যাঁ, শুধু ভিডিও দেখলে হবে না, এতে লাইক করবে, কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন লাগলো। যদি এই ভিডিওতে যেটা আছে সেটা যদি তোমাদের পছন্দ হয়, ভালো লাগে, তাহলে কমেন্ট করে জানাবে। আর অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে আর এরকম নতুন নতুন ভিডিও পাবে। এবার যেটা করতে চলবে সবচেয়ে ইন্টারেস্টিং, মানে আমার বেশ ভালো লাগে এটা করতে। এবার খুলে আসছি। এর কাজ শেষ, আসল জিনিসটা এবার দিয়ে এলো। হেলমেট, স্টিল বার্ডের একটা হেলমেট। অনেকদিন ধরে ভাবছিলাম নেবো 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 নেবো, কিন্তু বিভিন্ন কারণবশত হয়ে উঠছিল না নেওয়া। আলটিমেটলি নিয়ে নিলাম, অর্ডার করে দিলাম। ভেবেছিলাম আমরা যে পুরী বেড়াতে গেছিলাম তার আগে চলে আসবে, কিন্তু আর 34টা আসেনি। এলো গতকাল, আজকে এসে হাতে পেলাম, তাই করে আমরা দেখলাম। তো তোমরা জানিও এটা কেমন লাগলো। ও আর এর একটা স্পেশাল ফিচার্স আছে, সেটা হলো এই সরি এই যে এইভাবে লক, আর এখানে একটা সুইচ আছে, এটা চাপতে আনলক মানে ওপেন হয়ে যাবে। এই আছে। আচ্ছা, ভেন্টিলেশন সিস্টেম আছে, এটা খুব ভালো। এইভাবে এটা একদম উপরে ভেন্টিলেশন, সাইড দিয়ে এখানে ভেন্টিলেশন আছে, হাওয়া ঢুকে মাথাটা যাতে ঠান্ডা থাকে। চশমা মাথা ঠান্ডা রাখতে জরুরি। পিছনে এইদিকে আছে ভেন্টিলেশন, এইখান দিয়ে আছে ভেন্টিলেশন একটা। আচ্ছা, এর সামনে দিয়ে একটা ভেন্টিলেশন আছে, ভেন্টিলেশন আছে। এই যে ক্লোজ, এটা ওপেন। আর এর ভেতরে খুব সুন্দর প্যাডিং আছে। এইগুলোকে অবশ্য ডিটাচ করা যায়, এই প্যাডিংগুলোকে খোলা যায়, খুলে ওয়াশ করা যায়। তো চলো টাটা, আমরা জানি কেমন লাগলো। টাটা, গুড নাইট।